হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। তো বাড়িতে আমরা কি ধরনের ইলেকট্রিক কেটলি ইউজ করব, তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। কি দাম আছে এবং কোনটা আমাদের জন্য সেভ হবে। তো বন্ধুরা, আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, এবং যারা আগে থেকে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্যাকেটিং ঠিক এরকম। এখানে 4 ধরনের কেটলি আছে, আমি এক এক করে বিষয় তোমাদের সঙ্গে তুলে ধরছি। তো ফার্স্ট আমি এই 1.2 লিটার যে কেটলিটা আছে এটা আমি আলোচনা করব। তো এখানে লেখা আছে 1200 KT, এটা কিন্তু মডেল নাম্বার এটা। আর এখানে কিন্তু মডার্ন সুরিয়া প্যাকেটিং ঠিক এরকম। এটার প্যাকেটিং দেখাটার এটাই মানে যে তোমরা দোকানে গিয়ে কিন্তু চট করে ধরতে পারবে যে কী দাম আছে এটা। তো চলো এই সাইডটা দেখে নিই। তো এখানে লেখা আছে 360 কর্ডলেস স্টেনলেস স্টিল ইলেকট্রিক কেটলি। এই যে স্টিলটা হয় সেটা কিন্তু স্টেনলেস স্টিল, খুবই ভালো একটা স্টিল। কিন্তু আদৌ কি স্টেনলেস স্টিল এটা ঠিক আছে, ভিতরে তোমাদেরকে সব বলে দিচ্ছি। তো বয়েল ড্রাই প্রোটেকশন আছে, অন অফ সুইচ লাইট ইন্ডিকেটার আছে, আর এখানে কস্ট স্টোরেজ সাইজ আছে। আর এখানে কিন্তু 1500 ওয়াট 1.2 লিটার দেখতে পাচ্ছ এটা। তো আমি এই পাশটা দেখে নেই, এখানে সেম লেখা আছে। চলো ভিতরে দেখা যাক। তো বন্ধুরা, এই হচ্ছে কর্ড। তো এটা কর্ড যেটা আছে এটা কিন্তু 1.5 মিটারও হবে না, এটা সম্ভবত 1 মিটারের কর্ড হবে। এটা লম্বা, কিন্তু তারটা যেটা আছে 1 মিটারের কর্ড আছে। আর পিভিসি কোয়ালিটি আছে, তেমন একটা যে ভালো সেটাও বলা যাবে না, কিন্তু মোটামুটি আছে। তো তো বন্ধুরা, আমি বাক্সটাকে সাইড করে দিই। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে 1.2 লিটার কেটলি এটা। আর এখানে যেটা তোমাদের বলে দিয়েছি মডেল নাম্বার, এখানে 1200 KT। আর কিন্তু ওয়াট যেটা আছে কিন্তু এটা 1500 ওয়াট, মানে ঘন্টায় 1500 ওয়াট, মানে মোটামুটি 6 টাকা থেকে 60 টাকা কিন্তু বিল উঠতে পারে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এখানে যেহেতু ঘন্টার হিসাবটা আছে, কিন্তু এটা কিন্তু জল গরম হতে, এখানে ফুল জল গরম হতে মোটামুটি তোমাদের সময় লাগবে 4 থেকে 5 মিনিট। তো এই বিষয়টা সবাই আমরা যে কোনো ভুল করে থাকি যে 1500 ওয়াট। তো এই যে জিনিসটা কিন্তু তোমাদের কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো এখানে যে সিস্টেমটা আছে এটা কিন্তু পুশ সিস্টেম আছে, এখানে পুশ করে কিন্তু ঢাকনাটা এভাবে দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু অন অফ সুইচ দেওয়া আছে বন্ধুরা। কোয়ালিটি মোটামুটি আছে। আর এই প্রাইসটা যেটা আছে এটা কিন্তু আমাদের হোলসেল যেটা প্রাইস আছে সেটা কিন্তু 350 টাকা প্রাইস আছে, এটা 1.2 লিটার। তো আমি এটাকে সাইড করে দিই। তো এবার যেটা আসবো সেটা কিন্তু অরিতা যেটা আছে, এটা কিন্তু মডেল নাম্বার যেটা আছে 5001 KT। তো এখানে যেটা লেখা আছে, এখানে ম্যাক্স যেটা পাওয়ার যেটা 1500 ওয়াটের এটাও। তো এপাশে দেখে নেই, এখানে পাওয়ার যেটা আছে 1500 ওয়াটের আছে পাওয়ার সাপ্লাই, এগুলো যা আছে। ইন্ডিকেটার লাইট আছে, তারপরে হচ্ছে কালার স্টেনলেস স্টিল, আর ড্রাই সেফটি কাট অফ। তো আমি এটা একটু দেখে নেই। তো বন্ধুরা, সাইজটা এটা ওটা থেকে ছোটোটার থেকে এটা অনেকটা বড়, যেহেতু এটার মাপ এটা পরিমাণ দেওয়া আছে 1500 ওয়াটের। আর এটার সাইজটা বন্ধুরা 1.8 লিটার, এটা অনেকটাই বড়। আর এখানে কিন্তু অন অফ সুইচ দেওয়া আছে, প্রত্যেকটা ইন্ডিকেটার আছে। যখন এটা অন হবে তখন কিন্তু এখানে সুইচটা ইন্ডিকেটারটা কিন্তু জ্বলবে। আর এটা কিন্তু পুশ সুইচ বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে পুশ করলে এটা কিন্তু বন্ধ করার সময় তোমাদের কিন্তু এভাবে যাতা দিলে হবে না, এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু এটা একটু পুশ করে তোমাদেরকে খুলতে হবে এবং পুশ করে এটাকে বন্ধ করতে হবে। তো বাদবাকি ওভারঅল কোয়ালিটি যেটা আছে সেম কোয়ালিটি আছে, এটা পিভিসি যেটা কোয়ালিটি আছে। তো এটার যে প্রাইসটা আছে এটা কিন্তু
380 টাকা প্রাইস আছে। আর এখানে যে কর্ডটা দেখে নিই, এটা কিন্তু কর্ড সেম 1 মিটারের কর্ড আছে। যেহেতু এগুলো সাধারণত কাছাকাছি থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এগুলো বেশি তার এগুলো দেওয়া হয় না, কারণ এখানে তারটাকে মানে পেছিয়ে রাখার মতো, তারপর কিন্তু ক্যারি করতে সুবিধা হয়। এই বিষয়গুলো লক্ষ্য রেখেই কিন্তু তারটা একটু ছোট বড় করা হয়। তো বন্ধুরা, এবার আরেকটা কোম্পানি যেটা আছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছ, এটা চয়েস নাম লেখা আছে ইলেকট্রিক কেটলি। তো এখানে যেটা লেখা আছে ডিজাইন বাই জাপান। তো ভাবো না, এটা কিন্তু জাপানের বন্ধুরা। তো এখানে যেটা আছে 1500 ওয়াটের, এটাও কিন্তু 1500 ওয়াট। তো চলো ভিতরটা দেখা যায়। এগুলো বাক্স সব সেমই হয়। তো প্রত্যেকটা তোমাদেরকে দেখাই। এটাও কিন্তু ওই সেম, দেখতেই পাচ্ছ। কোয়ালিটি হয়তো ওটার থেকে একটু বেটার কোয়ালিটি আছে। এটা স্টেনলেস স্টিল বন্ধু, দেখতেই পাচ্ছ। আর এটাও কিন্তু অন অফ সুইচ আছে, এখানেও ইন্ডিকেটার আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সেম কন্ডিশন এটা। তো তোমাদের লাস্ট যেটা আছে সেটা কিন্তু এই হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সানের ইলেকট্রিক কেটলি লেখা আছে, 1 ইয়ার ওয়ারেন্টি আছে। তো এই জায়গাগুলো আমি একটা বিষয় বলে রাখি, এই সব যেগুলো আছে 350 হোক আর 380 হোক, এগুলো কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। তো এই জায়গাগুলো একটু সাবধান। আর এখানে যেটা আছে সানে, এটা 1 ইয়ার দেখতেই পাচ্ছ ওয়ারেন্টি আছে। তো আমি এই পাশটা একটু দেখে নিই। এটা হচ্ছে অন অফ সুইচ আছে এটা। আর এখানে সেফটি কাট অফ, এগুলো সব মডেল নাম্বার আছে DXA80। আর এটা কিন্তু 600 ওয়াটের বন্ধুরা, 0.8 লিটার, দেখতেই পাচ্ছ 0.8 লিটার। আর 220 ভোল্ট, এটা 50 জিগার্স। তো বন্ধুরা এই পাশেও সেম আছে। আর এখানে একটা জিনিস বন্ধুরা, এখানে কালার মেনশন করা আছে, তো এটা দেখে নিই। তো বন্ধুরা এটারও কর্ড যেটা সেম, কিন্তু এগুলো তারের কোয়ালিটি সবগুলোই ভালো দেওয়া আছে। তো এই জায়গাটা একটু ক্লিয়ার হয়ে নিই। এটা ইলেকট্রিক জাগ লাগা আছে, মডেল নাম্বার তো দেওয়াই রইলো। এখানে ওয়াট আছে 600 ওয়াট। আর ভোল্ট কিন্তু 220 ওয়াট, 220 ভোল্ট। তো এটা একটু দেখে নিই। তো এখানে গ্যারান্টি কার্ড যেটা, সেটাই দেওয়া আছে এখানে। আর কি ফাংশনে কোনটা কি আছে এখানে দেওয়া আছে। তো এবার বন্ধুরা খুব সুন্দর, একটা কালারফুল, দেখতেই পাচ্ছ। আর প্লাস্টিক পিভিসি কোয়ালিটি ভালো। এটা কিন্তু অন অফ সুইচ আছে, প্রত্যেকটার মধ্যে অন অফ সুইচ আছে, দেখতে পাচ্ছ। এটা ইন্ডিকেটার। তো এটা প্রেস করলে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা জায়গা আছে এটা। তো বন্ধুরা এটা যে প্রাইস আছে, এটা কিন্তু 450 টাকা প্রাইস আছে। তো এই দুটো সেম 380 করে এই দুটো। আর এই ছোটোটা যেটা আছে সেটা কিন্তু 350 টাকা। তো এবার যেটা বিষয়, প্রাইসটা আমি যখন খোলাখুলি বলে দিলাম, এবার তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমরা বাড়ির জন্য কোনটা নেব। তো আমি বেসিক্যালি তোমাদেরকে বলবো এই স্টিলগুলো যেগুলো আছে এগুলো বাদ দিয়ে তোমাদেরকে এইটা নেওয়ার পরামর্শটাই দেব। কারণ যখন এটা প্রচণ্ড হিট হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভিতর থেকেও যেমন হিট হবে, সেম কিন্তু বাইরেও হিটটা চলে আসবে। তো বাই চান্স যদি কেউ এই হাতলের জায়গা থেকে বা এখানে হাত বা স্পর্শ করে যায়, সেই ক্ষেত্রে কিন্তু তার একটু ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো সেদিক থেকে সেফটি তো এটাই রয়ে গেল। তো বাদ বাকি ওভারঅল যে প্রাইস হিসাবে সেগুলো এটাও খারাপ না, কিন্তু তোমাদেরকে কিন্তু এই স্টেনলেসটা যেটা আছে, এই স্টেনলেসটা কিন্তু তোমাদেরকে সাবধানে ইউজ করে। বেশি গরম হলে কিন্তু বাইরেটাও গরম হওয়ার চান্স থাকে এবং এই হাতলটাও গরম হওয়ার চান্সটা থাকে, যেটা কিন্তু
এটার মধ্যে কিন্তু কোনো গরম হওয়ার চান্স শুধু ভিতরেই, কিন্তু বাইরে কিন্তু ধরলেও কিন্তু শর্ট করবে না, এবং এগুলো কিন্তু শর্ট করতে পারে, এটা কিন্তু তোমাদেরকে আমি বলে দিলাম। আর আরেকটা বিষয় যেটা আছে সেটা কিন্তু এখানে কর্ডের যে সিস্টেমটা তোমাদেরকে আমি একটু ওখানে তোমাদেরকে দেখাই। তো তোমাদের যেটা করতে হবে সেটা কিন্তু এটা কোনো সময় তোমাদের জল ছাড়া অবস্থায় কিন্তু চালানো যাবে না, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে যে কোনো যতগুলোই হোক না কেন, কম দামি আর বেশি দামি, সবগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু খারাপ হওয়ার চান্স থাকে। তো তোমাদেরকে আমি একটুখানি টাইমের জন্য তোমাদেরকে আমি এটা একটু দেখাই যে তোমরা কীভাবে ইউজ করো। আমি এক্সটেনশন কর্ডের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তোমরা অবশ্যই এক্সটেনশন কর্ডে কোনো সময় করো না। তো এখানে অন অফ সুইচ যেহেতু আছে, তো আমি এটাকে ভালো করে দেখে নাও, এটা অন হয়ে গেছে, এই যে অফ হয়ে গেল, ভালো করে দেখে নাও, এখানে ইন্ডিকেটার বাতি জ্বলবে, এই যে অন আর এই অফ। আমি তোমাদেরকে দেখানোর জন্য তোমাদেরকে আমি এই এক্সটেনশন কর্ডের মাধ্যমে করিয়ে দিলাম, কিন্তু তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে করবে না। তাতে এই যে 1500 যে লোডটা, এটা কিন্তু 600 লোড, এই জন্যই ঠিকঠাক আছে, কিন্তু 1500 লোডের জন্য তোমাদের কিন্তু আলাদা করে কানেকশন করে নিতে হবে, ওটাই ভালো। তো বন্ধুরা মোটামুটি তোমাদের এখানে ক্লিয়ার হয়ে গেল আশা করছি। তো বন্ধুরা তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, এবং কোনো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ আমি এরকম নতুন নতুন ভিডিও এনে থাকি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।